আজকে মাশরুম ভেজ রেসিপি বানাবো। খুব সহজে বানানো যায়। এখন মাশরুমগুলোকে ধুয়ে কেটে নেব। আলু ছোট করে কেটে নিলাম, আর সাথে কাঁচামরিচও ছোট ছোট করে কেটে নিলাম। মাশরুমগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন মাশরুমগুলোকে আলুর সাথে মিশিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া দিয়ে দেব, জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দেব, আর হলুদ গুঁড়ো দিয়ে দেব, সরিষার তেল। এখন সবগুলোকে একসাথে মেখে নেব। সবগুলোকে একসাথে মেখে নিচ্ছি। আমি কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন মেথি দিয়ে দেব। মেথি দিয়ে দিচ্ছি। মেথিগুলো প্রায় হয়ে গিয়েছে, সবজি দিয়ে দিচ্ছি। হালকা নাড়িয়ে গ্যাসের আঁচটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গিয়েছে, এখন ঢাকনাটা তুলে নেব। এখন ছোট ছোট করে কাটা টমেটোগুলো দিয়ে দেব। হালকা নাড়িয়ে এখন গরম জল দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। রান্না প্রায় হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেব। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। নামিয়ে নেব। আমি বাটিতে নামিয়ে নিলাম। খুব সহজে এই রেসিপিটা বানানো যায়, ভেজ রেসিপিটা। নেক্সট ভিডিওতে আমি মাশরুম গ্রেভি বানাবো। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।